হ্যালো বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা ঘরোয়া রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখন প্রত্যেকটা ঘরেই সর্দি কাশির একটা সব ঘরেই বলতে গেলে বাচ্চারা কি বড়রা কি আমরা সর্দি কাশিতে সাফার করছি। সেটা কেন হচ্ছে? ডিউ টু ওয়েদার চেঞ্জের জন্য। সারাটা দিন একটা গরম থাকছে, রাত্রে একটু টেম্পারেচার ডাউন হচ্ছে, আমাদের সর্দি কাশি লেগে যাচ্ছে। এই সময় আপনারা যদি কিছুটা লবঙ্গ, মানে 10-12টা লবঙ্গ একটা শুকনো কড়াইয়ে একটুখানি টেলে নিয়ে সেটা যদি হামালদিস্তাতে বা শিলনোড়াতে, যার বাড়িতে যেটা অ্যাভেলেবেল, তাতে একটু মিহি করে পিষে নেবেন। পিষে নেওয়ার পরে ওই যে লবঙ্গটা একবারে যে মিহি করে, মানে একবারে পাউডার ফর্মে করতে হবে তা না, তাতে যদি একটু সেমি ফর্মেও থাকে তাহলেও চলবে। করে সেটার থেকে একটা দেখবেন খুব একটা স্ট্রং স্মেল আসছে, মানে গন্ধ আসছে ওই লবঙ্গর। সেই গন্ধটা যাতে থাকে সেই জন্য আপনারা ওই গুঁড়োটাকে একটা কন্টেনার, টাইট কন্টেনারে রেখে দেবেন। এবার সেই গুঁড়োর থেকে কিছুটা নিয়ে একটা চামচের মধ্যে তুলে নেবেন। এবার আমাদের সবার বাড়িতে মধু থাকে, যে কোনো মধু, সেই মধু দিয়ে ওই পাউডারটার মধ্যে দিয়ে একটা লিকুইড আপনাকে বানিয়ে নিতে হবে। সেটা এবার যখন যদি আপনি বাচ্চাদের দেন, তাহলে আমি যেহেতু আমার মেয়েকে এই জিনিসটা খাওয়াচ্ছি এখন, ওর যেহেতু ভীষণ সর্দি কাশি হয়েছে, তো আমি একটু বেশি মধুর পরিমাণটা দিয়ে ওইটাকে একটা ভালো করে লিকুইড ফর্ম করে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তখনই খাওয়াবেন, যাতে ওরা সেটাকে ভালো করে গিলতে যাতে পারে, বা একটুখানি যেহেতু দানা আছে যাতে সেটা চিবায়। একটু ঝাল লাগবে, তাই জন্যই মধুটা একটু বেশি দিতে বলছি। খেলে পরে একবার দেখুন করে, আমি মনে করি 4-5 দিনের মধ্যে অনেক কাফ বেরিয়ে যাবে অ্যান্ড ওরা অনেকটা রিলিফ পাবে। যদি ভাল লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে একটু শেয়ার করুন। থ্যাংক ইউ, ভালো থাকবেন।